আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইতিস ব্লগের নতুন একটি ভিডিওতে। সবাই আশা করছি খুব ভালো আছেন। শীত চলে যাচ্ছে, আবার গরম আসছে। মাঝখানে 2 দিন বেশ গরম গেল, এখন আবার একটু ঠান্ডা। এরকম আবহাওয়ায় কিন্তু সর্দি কাশি খুব বেশি লেগেই আছে। তো এ ধরনের সর্দি কাশিতে আমাদের ঘরোয়া কিছু উপায় অ্যাপ্লাই করলে আমরা কিন্তু এই সর্দি কাশিগুলো থেকে ভালো থাকতে পারি। তো আজকে এরকমই 3টা উপায় আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সাধারণত আমি ঘরে নিজেদের জন্য ব্যবহার করে থাকি, বিশেষ করে সর্দি কাশিতে। তো এগুলো হলো তুলসী পাতা। এই তুলসী পাতাগুলো আমরা মোটামুটি সবাই চিনি, আমাদের বাড়ির আশেপাশে আঙ্গিনাতে হয়, বেশ বড় গাছ হয় বা ছোট গাছ হয় এরকম। তো এই অনেকগুলো পাতা আমি নিয়ে এসেছি। তো সেগুলো পরিষ্কার করে, সুন্দর করে পরিষ্কার করে পানি ঝরিয়ে এগুলোকে আমি একটি হামানদিস্তায়, কাঠের হামানদিস্তায় পিষে নিচ্ছি। তো এটাকে নরম করে এর ভিতর থেকে আমি রসগুলো বের করে নেব। তারপরে এই যে তুলসী পাতার রসটা, এটা একদম সুন্দর করে বের করে নিয়ে আমি এটাতে একদম খাঁটি মধু অ্যাড করে খেতে দেব। আসলে ব্যাপার হয়েছে, আমার হাজব্যান্ডের খুব ঠান্ডার সমস্যা, মানে ডাস্ট অ্যালার্জি রয়েছে। খুব অল্পতেই তার খুব ঘন ঘন আর কি ঠান্ডা লেগে যায়, খুব অল্পতেই ঠান্ডা লেগে যায়, কাশি হয়। তো দেখা যায় যে আমি আসলে ওই ওষুধটা আসলে দিতে চাই না, যার কারণে দেখা যায় যে ঘরের ভিতরেই আমি কিছু ঘরোয়া টোটকা ব্যবহার করি, যেটা দিয়ে তার খুব ভালো উপকার হয়। তো মধু দিয়ে এটা যদি সে দিনে 2বার বা 3বার খায় তাহলে অনেক ভালো হয়, কাশিটা একদম থাকে না। এখন যেটা দেখছেন, এটা আসলে বলা যায়, এটাকে বলা হয় স্টিম ইনহেলার। স্টিম ইনহেল বলে যেটাকে। গরম পানিতে মেন্থল রয়েছে দোকানে যে কিনতে পাওয়া যায়, আমার হাতে যেটা দেখছেন মেন্থল এনসিসি ক্রিস্টাল স্টিম ইনহেলার বলে। তো এইটাতে খুব অল্প মেন্থলের গুঁড়া থাকে, ছোট্ট ছোট্ট একদম দানা, ছোট ছোট দানা থাকে। এটা বাজারে 20 টাকায় কিনতে পাওয়া যায়। এখান থেকে ছোট্ট 1 টুকরা বা 2 টুকরা এই গরম পানিতে দিয়ে তারপরে মাথায় একটা টাওয়েল বা ভারী কিছু দিয়ে এটা দিয়ে নিঃশ্বাস নেওয়ার পর নাকের ভিতরে বা মাথার দিকে যে জমে থাকা সর্দিগুলো থাকে সেগুলো একদম নরম হয়ে বেরিয়ে আসে। তখন দেখা যায় যে মাথাটাও আর এই ঠান্ডা বা সর্দিতে যে মাথা ধরে থাকে বা ভারী ভারী লাগে, সেই ভারী ভারীটা কেটে যায় আর খুব আরাম হয়, মানে নাক বন্ধ থাকে না, নাকটাও বেশ আরাম হয়। আর সবচেয়ে বড় কথা, মাথা খুবই পাতলা লাগে আর কি। তো এটাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন, সর্দি কাশিতে খুব ভালো উপকার হয়। এরপর যেটা আমি করছি সেটা হলো, আপনারা সবাই চেনেন কালিজিরা ভর্তা। কোরআন শরীফেও রয়েছে, আল্লাহ তাআলা বলেছেন মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ এই কালিজিরা। তো যার কারণে দেখা যাচ্ছে যে আমরা যারা ঘরোয়া ভাবে নিজেদের চিকিৎসার জন্যই ব্যবহার করতে চাই না কেন, বা যে কোনো কারণে, কালিজিরা কিন্তু সবাই এমনিতেও খেতে পছন্দ করে। অনেকে পানের সাথে খায়, এমনিতে চায়ের সাথেও কিন্তু অনেকে কালিজিরা খায়। তো এইখানে ঠান্ডা লাগলে কিন্তু যখন আমাদের মুখের স্বাদ একদম হারিয়ে যায় বলতে গেলে, সেই সময়টাতে এই কালিজিরা ভর্তা করলে, ভর্তা ভাত দিয়ে খেতে যেমন ভালো লাগে, তেমনি এই কালিজিরাটা সর্দির জন্য খুবই উপকারী হয়। তো আমি কালিজিরাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর আদা দিয়েছি। তো সবই এখানে মোটামুটি ভেজে আমি পাটায় এটাকে পিষে নিব। পাটাতে কালিজিরা দিয়ে, তো সেখানে একটু লবণ দিয়ে আমি শিল দিয়ে বেটে নিয়েছি।
তো এখানে আমার এই কালিজিরা ভর্তাটা রেডি। তো এই কালিজিরা ভর্তাটা এমন না যে শুধু একবারই সবটা খেতে হবে তা না, অল্প অল্প করে বেশ কয়েকবার খাওয়া যায়। বেশি করে বানিয়ে রাখলে এটা কিন্তু বেশ 2-1 দিন চলে। যেহেতু ভাজা পেঁয়াজ কাঁচামরিচ থাকে সেজন্য খুব একটা মানে নষ্ট হওয়ার ভয় থাকে না। তো এখানে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নিয়েছি। আর কালিজিরার যেহেতু একটা তৈলবীজ, তো স্বাভাবিকভাবেই এটার আলাদা একটা এমনিতেই বৈশিষ্ট্য রয়েছে। সর্বশেষ যে টিপসটা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা হলো, এখানে কিছু কালিজিরা আমি একটা সুতি সফট কাপড়ে নিয়ে নিয়েছি। এই কালিজিরাগুলো কিন্তু একদম পরিষ্কার করা কালিজিরা। তো এই কালিজিরাগুলোকে আমি এই ছোট্ট কাপড়ে পেঁচিয়ে একটা পুটলির মতো বানিয়ে নেব। তো ঠান্ডা বা সর্দিতে নাক বন্ধ হয়ে যাওয়াটা একদম স্বাভাবিক। নাক বন্ধ হয়ে গেলে দেখা যায় আমরা স্প্রে করি বিভিন্ন রকমের দোকানে বা ডাক্তাররা দেয় যে স্প্রেগুলো, নাকের স্প্রেগুলো। এই স্প্রেগুলো কিন্তু আসলে আমি যেটা জানি যে বেশ ক্ষতিকর, একটা সময় হয়তো আমাদের গন্ধ ক্ষমতা কমিয়ে দেয়। কিন্তু এই কালিজিরা নিঃশ্বাসটা নিলে যে ভিতর থেকে যে ঝাঁঝালো গন্ধটা বের হয়, এরকম একটু ঘষে নিলে সেই ঝাঁঝালো গন্ধটা নাকটাকে একদম খুলে দেয় এবং খুব আরাম পাওয়া যায়। আপনি এটা রাতের বেলা যদি আপনারা ব্যবহার করে ঘুমান, তাহলে দেখা যাবে সারা রাত আপনার নাকটা খোলা থাকবে এবং প্রাকৃতিকভাবেই আপনার ঠান্ডাটাও কমে যাবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।